আছে ক্যাসকেড টাইপ এয়ারলক, যেমন এটা হলো ক্যাসকেড টাইপ এয়ারলক। এখানে আসেন, লেটস সে এটা একটা অপারেশন থিয়েটার, এটা করিডোর আর এটা হলো একটা, অথবা করিডোরের মাঝখানে একটা রুম পড়ছে এখানে, এ বি সি। এখন এখানে হলো তিনটা পজিটিভ সাইন আছে, আমরা এই মুহূর্তে ধরে নেই একটা পজিটিভ সাইন ইকুয়াল টু 10 প্যাসকেল। তাহলে এখানে তিনটা পজিটিভ সাইন আছে, তার মানে কি এখানে প্রেসার কত রুম নাম্বার এতে? 30 এরকম লাফায় লাফায় অ্যান্সার দেওয়া যাবে না। এই রুমের টেম্পারেচার হলো 10, 13, 25 বাতাসের অ্যাটমসফিয়ারিক প্রেসার প্লাস 30 প্যাসকেল, তাই না? 30 প্যাসকেল এখানে এক্সট্রা আছে। আবার এই যে এখানে দেখেন +2, তার মানে এখানে প্রেসার আছে হলো 10, 13, 25 প্যাসকেল প্লাস হলো 20 প্যাসকেল। আর এইখানে 10, 13, 25 প্যাসকেল প্লাস 10 প্যাসকেল। এই 10, 13, 25 কি? এটা হলো 1 অ্যাটমসফিয়ারিক প্রেসার। এটাকে যদি প্যাসকেলে কনভার্ট করেন তাহলে হয় 10, 13, 25। আমি এভাবে আর কি মনে রাখি, সেজন্য বলতে পারেন একক দশক শতক হাজার লক্ষ 1,01,325 প্যাসকেল। বাট আমি ছোটবেলা থেকে আসলে স্কুলে যখন প্রথম পাইছি তখন এটা মুখস্থ করছি 10, 13, 25, এখন চলতেছে। আচ্ছা, তো এখন এই রুমগুলোর অ্যাকচুয়াল প্রেসার হলো এগুলো, মানে অ্যাবসোলুট প্রেসার, অ্যাকচুয়াল প্রেসার। কিন্তু ডিফারেন্সিয়াল প্রেসার, অর্থাৎ রুম এ এবং রুম বি এর মধ্যে ডিফারেন্সিয়াল প্রেসার কত? এটা স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার। এবার স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার দেওয়া যাবে কত? 10 প্যাসকেল। সো এটা হলো 10 প্যাসকেল ডিফারেন্সিয়াল প্রেসার। অ্যাজ পার আইএসও গাইডলাইন আমরা মিনিমাম প্রেসার ডিফারেন্স রাখতে হবে, যেটা সেটা হলো 5 প্যাসকেল। কিন্তু 5 প্যাসকেল রাখলে আমরা কন্ট্রোল করতে পারি না, সেজন্য আমরা সাধারণত 10 প্যাসকেল রাখি। অনেক সময় অনেকে 15 প্যাসকেল রাখে, 15 প্যাসকেল রাখলে আবার অনেক ঝামেলা হয় আর কি। তো এই হলো এই আপনার প্রেসার ডিস্ট্রিবিউশন। এখন ব্যাপারটা কি, এটা যদি ওটি হয় তাহলে এই প্রেসার হাই, তাহলে ওটি থেকে বাইরে যাবে করিডোরে, আবার এই করিডোর থেকে ওটির যে করিডোর এখান থেকে এলাকায় বাতাস ছড়ায় পড়তে পারবে। যদি আপনার ওটি স্টেরাইল হয়, বেশি দূষণ না থাকে, তাহলে এটা করা যাবে। এই টাইপের এয়ারলকের নাম হলো ক্যাসকেড টাইপ এয়ারলক। সেকেন্ড টাইপের এয়ারলকটা হলো, ভাই একটু আবার আবার বলবেন কোনটা বলবো আবার? এই ক্যাসকেটটা। এই যে ওটি, এটা হলো 3টা প্লাস পজিটিভ সাইড, তাই না? 30 প্যাসকেল অ্যাটমসফিয়ারিক প্রেসার প্লাস 30 প্যাসকেল। আর এখানে মাঝখানে হলো একটা রুম আছে, করিডোর আছে, এটা হলো 2টা পজিটিভ সাইড, মানে অ্যাটমসফিয়ারিক প্রেসার প্লাস 20 প্যাসকেল। দরজা খোলা থাকলে এ থেকে বি এর দিকে বাতাস যাবে, তাই না? এগ্রি? জি জি। আর যদি দরজা খোলা থাকে বি থেকে সির দিকে যাবে। তাহলে এটা হলো কি, এটা ক্যাসকেড টাইপ এয়ারলক হলো। এই জিনিসটাকে আমরা ক্যাসকেড বলতেছি। ক্লিয়ার? জি ভাই, ভাই একটু সাউন্ড হচ্ছে আর কি, এখন আমার কাটা থেকে আসে, কোনো একটা থেকে সাউন্ড আসতেছে আর কি। সাউন্ড হওয়ার জন্য শাব্দুল ভাই দায়ী, বন্ধ করে দিচ্ছে শাব্দুল ভাই। আচ্ছা আচ্ছা, ভাইয়া, যেটা বলেন 5 পে স্কেল কিংবা 10 কিংবা 15, এই জিনিসটা আবার একটু বলবেন ভাইয়া। ডিফারেন্সিয়াল প্রেসার, অর্থাৎ এই একটা রুমের সাথে অ্যাডজাসেন্ট আরেকটা রুমের মধ্যে যদি প্রেসার ডিফারেন্স রাখতে চাই, এটা রাখতে হবে মিনিমাম 5 প্যাসকেল অ্যাজ পার আইএসও গাইডলাইন। তবে 5 প্যাসকেল দিয়ে আমাদের হয় না, আমরা সাধারণত 10 প্যাসকেল রাখি। 5 প্যাসকেল খুবই কম প্রেসার, এটাকে মেনটেন করা খুবই ডিফিকাল্ট। আর আমরা সামনে শিখবো কিভাবে এই প্রেসারগুলো আসলে মেনটেন করতে হবে। ঠিক আছে, ক্যাসকেড গেল। ক্যাসকেডের পরে ডান দিকে আসেন, এখানে আছে সিঙ্ক। সিঙ্ক টাইপের এয়ারলক, এখানে আগের মতো, এটা রুম নাম্বার এ, এটা বি, এটা সি। প্রেসার ওয়াইজ এখানে হলো অ্যাটমসফিয়ারিক প্রেসার প্লাস 20 প্যাসকেল, রুম নাম্বার এতে অ্যাটমসফিয়ারিক প্রেসার প্লাস 20 প্যাসকেল, আর